হ্যালো ফ্যামিলি। তো এই শীতের সন্ধে একটু কাঁপতে কাঁপতে বেরিয়ে পড়লাম একটু চা খেতে বন্ধুরা মিলে। তো গঙ্গা জোয়ারার রাস্তা দিয়ে যেতে থাকলাম, একটা ধাবা চোখে পড়লো, বেশ সুন্দর ধাবাটা। তো এত সুন্দর লাইটিং দেখে আমরা ধাবাটাতে ঢুকে পড়লাম, ঢুকে পড়ে দেখলাম এত সুন্দর ভিতরটা। দেখে তো আমরা পুরো অ্যাম্বিয়েন্স দেখে জাস্ট পাগল হয়ে গেলাম। সুন্দর বোটিং করার জায়গা, এখানে দেখছি রুম। এই রুমটাতে তোমরা বুক করে থাকতেও পারো, খুব সুন্দর। পুরো ভিডিওটাও তোমরা দেখতে চাইলে চ্যানেলটাতে ঢুকে দেখো, ফুল ব্লগটা দেখতে পারবে। চ্যানেলটা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো গাইস। এরকম আরও অনেক ভিডিওস আসবে, তোমরা এনজয় করতে পারবে। তারপরে আমরা চা নিয়ে নিলাম, এখানে গিয়ে চায়ের সাথে সাথে শুধু চা খেলে মনটা ভরছিল না। তারপরে একটুখানি ওয়েট করার পরে আমরা একটু ফিশ ফিঙ্গার অর্ডার দিলাম, তারপরে আমাদের ফিশ ফিঙ্গার দিয়ে গেল। 2 প্লেট ফিশ ফিঙ্গার অর্ডার দিলাম, খুব সস্তায় ভালো ভালো খাবার। তার সাথে আমাদের সাথে সাথে ও একটুখানি খেয়ে নিল। তারপরে আমরা চিকেন পপকর্ন অর্ডার দিলাম, ফ্রেঞ্চ ফ্রাইজ, ব্যাস।